আসসালামু আলাইকুম ব্রান, আমি সজীব। ওয়েলকাম টু নিউ ব্লগ। আজকে আমি অনেক খুশির কারণ হচ্ছে আমার যে ছোট্ট এভিয়ারি আছে, এভিয়ারিতে কিন্তু নতুন অতিথির আগমন ঘটেছে। তার আগে একটু দেখিয়ে নিই আমার যে মুরগিগুলো আছে, মুরগিগুলো কিন্তু আমি সবগুলো হচ্ছে খাঁচা বন্দি করে রাখছি। এর একটাই কারণ হচ্ছে আমার যে ছাদের ফ্লোরটা আছে, এখানে কিন্তু আমি কোনো রকমের কাঠের গুঁড়ি ইউজ করি নাই, যাতে ওদের ঠান্ডা না লাগে। এই জন্য কিন্তু আমি খাঁচা আটকে রাখছি। এবং এখানে দেখতে পারতেছো কিছুদিন আগে যে অতিথিগুলো আসছিল আমার যে ছোট্ট এভিয়ারিতে, এই অতিথি কিন্তু অলরেডি বড় হয়ে যায়। এবং এইখানে যে কিছু বাচ্চা ছিল, অনেকে বলতে অনেকগুলো বাচ্চা দেখছিলাম, ওইগুলো কই, ওইগুলোর কিছু বাচ্চা আমি সেল করে দিয়েছি। আর এখানে হচ্ছে আমার ভালোবাসার এক পেয়ার হচ্ছে গুগু আছে। এই গুগুর সাউন্ড আমার কাছে অনেক ভালো লাগে এবং শুধু আমি না, আমার আম্মুর কাছেও কিন্তু অনেক ভালো লাগে, যার জন্য আমি গুগুকে রেখে দিয়েছি। এবং এই গুগু কিন্তু এর আগে কিন্তু বাচ্চা দিয়েছিল, সেটাও কিন্তু আমাদের দেখিয়েছি। শীঘ্রই হয়তো আবার ডিম বাচ্চা করবে। আর এখানে দেখতে পারতেছে সেই রাজিকু পাখি আমার, এটাও একদম মাস্টার পেয়ার। আমি এর আগে কিন্তু ওদের কাছ থেকে ডিম বাচ্চা নিয়েছি। এবং দেখতে পারতেছে আমার যে জাদুর বাক্সটা আছে, জাদুর বাক্সটা এখন একটু খুলবো, তাহলেই তোমরা বুঝতে পারবা যে আসলে অতিথির কথা বলেছি আমি। অতিথি আসলে কোন অতিথির কথা বলতেছি? এই যে দেখতে পারতেছো এখানে কিন্তু অতিথির আগমন ঘটছে। এটা কিন্তু 3 দিন হয়ে গেছে বয়স অলরেডি। এই অতিথি কিন্তু চাইলেই কিন্তু তোমরা ধরবা না, কারণ হচ্ছে এই সাইজের বাচ্চা, মানে 2-3 দিন বয়সের বাচ্চা কিন্তু ধরা অনেক রিস্ক, যদি এক্সপিরিয়েন্স না থাকে। আমার আগেও এক্সপিরিয়েন্স আছে, কারণ আমি অনেক দিন থেকে পাখি পালি এবং অনেক আগেই কিন্তু অনেকবার বাচ্চা পেয়েছি আমি। তো এই জন্য বলি এবং তোমাদেরকে বারবার বলে দিই কিন্তু, যে ময়লা নিয়ে কিন্তু বাচ্চা ধরাই যাবে না। সেক্ষেত্রে কিন্তু মানে পাখি কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো তোমরা না ধরলেই ভালো হয়। তবে একটু চেক করবা, দেখবা যে আসলে ওদের কোনো পোকামাকড়ে কোনো সমস্যা করে কিনা, এই বিষয়টা একটু লক্ষ্য রাখতে হবে। এবং ওদেরকে ফিট করায় কিনা ভালোভাবে, কারণ অনেক সময় দেখা যায় অনেক যে পাখি আছে, মানে বাবা মা কিন্তু ভালোভাবে ফিট করে না, এর ফলে কিন্তু বাচ্চা মারা যায়। এটা কিন্তু হচ্ছে বাচ্চা মারা যাওয়ার মেইন রিজন। আমরা অনেকেই কিন্তু এটা খেয়াল করি না। এই জিনিসটা তোমাদের খেয়াল করতে হবে, তাহলে কিন্তু আসলে তোমরা বুঝতে পারবা। আরেকটা বিষয় যে জিনিসটা লক্ষণীয়, সেটা হচ্ছে তোমরা মাঝে মধ্যে হচ্ছে ব্রিডিং বক্সটাকে একটু চেক করবা, যাতে এখানে কোনো পোকামাকড় আসলে তৈরি হয়েছে কিনা, মানে জন্মাইছে কিনা। এই বিষয়টা একটু লক্ষ্য রাখলে তাহলে কিন্তু ভালো হয়, কারণ হচ্ছে এই পোকামাকড়ও কিন্তু হচ্ছে বাচ্চাকে কিন্তু মেরে ফেলে অনেক সময়। তো আর হচ্ছে যে ডিম থেকে আসলে বাচ্চাগুলো বের হবে, ওই খোসাগুলো কিন্তু মানে ফালাই দিতে হবে, কারণ হচ্ছে ফালাই না দিলে কিন্তু ওইগুলো থেকে হয়তো বা ইনজুর্ড হইতে পারে পাখি। মানে পাখির বাচ্চাগুলো কিন্তু এখন অলরেডি কিন্তু মানে স্কিনটা অনেক সফট। সো আমরা যেহেতু ওই মানে যে ডিমের খোসাগুলো থাকবে, ওইগুলো তো আমাদের দরকার নাই, সো ওইখানে রাখারও কোনো প্রয়োজন নাই। তো এখান থেকে ফালাই দিলে কিন্তু ভালো হয়। আর এই যে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু যে নর পাখিটা আছে, মানে পুরুষ পাখি কিন্তু বাচ্চার কাছে চলে গেছে। আর এই মা পাখি কিন্তু অলরেডি এখনো মানে রোদে শুকাইতেছে নিজেকে, কারণ হচ্ছে ও কিছুক্ষণ আগে গোসল করছে। আর দেখতে পারতেছে ও জানে যে এখন যদি ওর বাচ্চার কাছে যায়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাগুলো ভিজে যাবে। এই জন্য কিন্তু বাচ্চার কাছে যাইতেছে না। দেখতে পারতেছে ও কিন্তু খাঁচার আশেপাশেই আছে, মানে বক্সের আশেপাশে আছে, কিন্তু এখন যাবে না যতক্ষণ পর্যন্ত নিজেকে না শুকাবে। দেখতে পারতেছে ওর গা কিন্তু একদম ভিজে। এবং তোমরা যে কাজটা করবা, পাখিকে 2-3 দিন পর পর একবার হইলেও গোসল করার জন্য পানি দিবা। আর এই হচ্ছে আমার বার্জিগর, ভালোবাসার বার্জিগর। আমার কাছে খুবই ভালো লাগে আমার কাছে এই পেয়ারটা, কারণ হচ্ছে নটটা খুবই ফ্রেন্ডলি, মানে এতটা ফ্রেন্ডলি চিন্তাও করতে পারবো না। কোন একটা ভিডিওতে দেখাবো যে আসলে কতটা ফ্রেন্ডলি। আর এখানে যে মাদি যে বার্জিগর আছে, ও কিন্তু 5টা ডিম নিয়ে বসে আছে। এই মানে যে বার্জিগরের যে পেয়ারটা আছে, এটা খুবই লক্ষ্মী পেয়ার আমার। ওরাও হয়তোবা খুব শীঘ্রই আমাকে কোনো সুসংবাদ দিবে, আমি এই আশায় আছি। এবং তোমাদেরকেও দেখাবো যে আসলে কি সুসংবাদ নিয়ে আসে আমাদের জন্য। তো দেখতে হলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে, যাতে সবার আগে তোমার কাছে ভিডিওটি পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। গুড বাই।